A very good morning everyone. Welcome back to my channel The Bong Tints. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে সকাল 10টা। So, let's start the day. এই যে সকাল সকাল আমার যে হাউস হেল্প সে গরম গরম রুটি বানিয়ে দিয়ে চলে গেছে। আর এদিকে কোকোর জন্য আমি রাইসও বসিয়ে দিয়েছি। আর এখানে আমি যেটা ব্রেকফাস্টে খাবো মানে রুটির সঙ্গে আজকে বানানো হবে সেটার জন্য কড়াইও রেডি করে রেখেছি। আর এদিকে হচ্ছে যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, পেঁয়াজ কলি কাটা হয়ে গেছে, এটা দিয়ে একটা ফ্রাই করব যেটা রুটির সঙ্গে খাওয়া হবে। আমি এখানে বসিয়ে দিয়েছি ব্রেকফাস্টের জন্য আলু পেঁয়াজ কলি যে ভাজাটা করবো সেটা। কিন্তু ব্যাপার হচ্ছে যে আমার বাড়িতে হলুদ ফুরিয়ে গেছে, তাই সুমনকে পাঠিয়েছি একটু দোকানে হলুদের একটা প্যাকেট নিয়ে আসার জন্য। তো ওটা লাস্টে অ্যাড করলেও যেহেতু হয়, তো সেই জন্য আমি ভাজাটা অলরেডি চাপিয়ে দিয়েছি, এটা হতে থাক, ও এলে ওটা অ্যাড করে দেবো, তারপর আমরা ব্রেকফাস্ট করে নেবো। তো চলো ব্রেকফাস্ট করতে করতে আবার কথা হচ্ছে। এই দেখো কোকো এখানে বসে বসে কী করছে, দেখছে আমাকে। কোকো কোকো, গুড বয়, good boy, good boy, good boy. Okay, good boy, okay. এই যে ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, এটা হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। তো এবার সুমনকে দিয়ে দিই। থ্যাংক ইউ। কেমন হয়েছে আজকে ব্রেকফাস্টটা? খুবই ভালো। কোকো এসে গেছে তোমার সঙ্গে ব্রেকফাস্ট করতে। কোকো, তো ব্রেকফাস্টের পরে আমি তাড়াতাড়ি করে স্নানটা সেরে ফেলেছি, তার কারণ আজকে আমি একটা স্পেশাল ডিশ রান্না করব, একটু অন্য রকম। তো সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, সেই পুরো ফুল রেসিপিটা। তো চলো ওটাকে স্টার্ট করা যাক। প্রথমে পরিমাণ মতো একটু সাদা তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে তাতে পেঁয়াজগুলো ভাজার জন্য দিয়ে দিলাম সাথে। এবার এটা একটু নাড়তে হবে হালকা, যতক্ষণ এটা একটু গোল্ডেন ফ্রাই হয়ে যাচ্ছে। পেঁয়াজটা ভাজা একটু হালকা হওয়ার পরে তেজপাতাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা ভাজা হলে তারপরে আমি নেক্সট স্টেপে যাব। এর মধ্যে আছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব, তারপর তোমাদের বলছি কি করতে হবে। এবার এর মধ্যে আদা রসুনের পেস্টটা মিশিয়ে দিলাম, এবার এটাকে কষাতে হবে। এবার কটা চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে অ্যাড করে দিলাম, কারণ এর মধ্যে হলুদ, লঙ্কা গুঁড়ো এইসব একদমই যাবে না। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন অ্যাড করে দিচ্ছি। এবার এর মধ্যে মশলাটা যেহেতু কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি, তারপর আবার কষাতে হবে এটাকে ভালো করে, খুব ভালো করে এবার এটাকে কষাতে হবে। মশলাটা হালকা মাংসের সঙ্গে কষানো হয়ে গেলে এর মধ্যে একটু জিরে গুঁড়ো পাউডার অ্যাড করে দিলাম। এবার আবার এটাকে কষাতে হবে। এবার এর মধ্যে 1 চামচ ফ্যাটানো দই সেটাকে অ্যাড করছি। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে, কারণ এটা তলায় লেগে যেতে পারে, তো মাঝে মাঝে এটাকে এখন নাড়তে হবে। ব্ল্যাক সেসামি মানে কালো তিল আর গোটা গোলমরিচ, এটাকে আমি ড্রাই রোস্ট করছি, তারপর এটাকে গুঁড়িয়ে নিতে হবে। এবার এর মধ্যে অ্যাড করছি যে ব্ল্যাক সেসামিটা, কালো তিলটা আর গোলমরিচ, সেটা আমি ড্রাই রোস্ট করে গুঁড়িয়েছিলাম সেটা। এবার এটাকে নাড়াতে হবে। তো দেখো এবার তেলটা বেরিয়ে এসছে, ওই কালো তিলটা থেকে যে তেলটা বেরোয় সেটা পুরো বেরিয়ে এসছে। আমার ব্ল্যাক চিকেন পুরো রেডি হয়ে গেছে। ভেরি গুড ইভিনিং। অ্যাকচুয়ালি আমি আজকে খাওয়া দাওয়ার পর একটুখানি রেস্ট করছিলাম, তার কারণ আমার শরীরটা খুব একটা ভালো নেই, যদিও আমি সেই নিয়েই ব্লগ করছি। ভালো নেই বলতে সেরকম বেশি কিছু প্রবলেম বা কিছু সেরকম হয়নি, কিন্তু ব্যাপার হচ্ছে আমার বেশ কিছুদিন ধরে না ভেতরে ভেতরে একটু সেই জ্বর আসে, ওয়েদার চেঞ্জের জন্য আই থিঙ্ক হচ্ছে এটা। তো আমি খুব একটা ভালো করে খাওয়া দাওয়া করতে পারছিলাম না, আর মুখের যেন সেই স্বাদ চলে যায়, সেই ব্যাপারটা হয়েছিল আমার। আই থিঙ্ক তোমরা বুঝতে পারছো কিনা জানি না, দেখো আমার এখানে একটা জ্বর হলে যে জিনিসটা হয় কি বলে ওটাকে, জ্বর ঠোঁটো এরকম কিছু একটা বলে। তোমরা জানলে এক্স্যাক্ট ওয়ার্ডটা আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, আমি এক্স্যাক্টলি জানি না এটাকে কী বলে।
আই থিঙ্ক জট্টটা। তো সেটাই আমার হয়েছিল, আর মুখের সমস্ত স্বাদ চলে গেছে, আমি কিচ্ছু খাবারে কোনো টেস্ট পাচ্ছিলাম না, একদমই ভালো লাগছিল না কিছু খেতে। তো সেই জন্য আমি ভাবলাম আজকে অন্যরকম কিছু একটা ট্রাই করি। তো সেই জন্যই আমি আজকে ব্ল্যাক চিকেনটা বানিয়েছিলাম। তো ওটা যদিও আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি, আর আমি খুব টেনশনে ছিলাম যে নিশ্চয়ই খেতে পারবো না, জিনিসটা নষ্ট হয়েছে। আমার থেকেও বড় টেনশনে ছিল আরেকজন মানুষ, সেটা হলো সুমন। সে ভাবছিল যে দুপুরে লাঞ্চটা মনে হয় আজকে গেল, আজ খাওয়া দাওয়া হবে না। তো আমাকে বারবার বলছে অন্য কিছু একটা সাইডে বানাও বা কিছু অর্ডার করে দিই, এরকম কিছু যদি কিছু থাকে তো আমি অর্ডার করে নিচ্ছি, তো সাইডে কিছু একটা ব্যবস্থা রাখতে হবে। আমার মনে তো হচ্ছে না এটা খাওয়া যাবে বলে। ব্ল্যাক চিকেন জিনিসটা ওর কাছে খুবই নতুন ছিল, যদিও আমার কাছেও ছিল, আমিও ফার্স্ট টাইম ট্রাই করেছি। কিন্তু বিশ্বাস করো, আমার মুখের যে স্বাদটা যে চলে গেছিলো না, আমি এটা ট্রাই করেছি, এত আমার ভালো লাগছে, মানে মুখটা একটু অন্যরকম ফিল হচ্ছে। ইনফ্যাক্ট আমার মনে হচ্ছে না মুখের স্বাদটা আমি ফিরে পেয়েছি এরকম, মানে এতটাও খুব বেশি যে বিশাল ব্যাপার অন্যরকম একটা লেভেলের কিছু খেতে সেটা বলছি না, কিন্তু জিনিসটার স্বাদটা এত ভালো না, মানে তোমরা ট্রাই করলে বুঝতে পারবে। মানে আমি ঠিক এক্সপ্লেন করতে পারছি না ব্যাপারটাকে, কিন্তু খুবই ভালো লাগবে আশা করছি। তোমরা একবার ট্রাই করে দেখো, আর যদি ট্রাই করো সেটা আমাকে জানিও যে তোমাদের কেমন লাগলো। তো রেসিপিটা ফুল আমি দিয়েই দিয়েছি, তোমরা ব্লগটা আপলোড করলে সেটা দেখতেই পাবে। এই দেখো, এখন আমরা চলে এসেছি চা খেতে, আর সুমনের অলরেডি একটা চপ খাওয়া হয়ে গেছে, আর আমরা অর্ডার দিয়েছি চিকেন 65, তাই তো? চিকেন 65 অর্ডার দিয়েছি, আর চাও অর্ডার দিয়েছি, বাট এখনো চা আসেনি। এই দেখো দাদু আমাদের চা বানাচ্ছে। दादू हाय बोल दीजिए, हाय बोल दीजिए, हाय। এই যে চলে এসছে আমাদের চিকেন 65, এখন এটা খাবো, আর ওদিকে দাদু চা বানাচ্ছে, চা হয়ে গেলে চা খাবো, তারপর বাড়ি যাবো। দাঁড়াটা টেস্ট করে দেখি। টেস্ট করো भाई यहाँ पे क्या है? মোটামুটি খুব একটা ভালো না। ঠিকঠাক, দাদু মারবে খারাপ বললে। গরম গরম চা এসে গেছে, এবার ফার্স্ট চুমুকটা দিই। দাদু অসাধারণ চা বানায়, আমরা এখানে প্রায় খাই, সুমন তো রোজ খায়, আমি মাঝে মাঝে খাই, খুব ভালো লাগে আমার। তো আমরা ফিরে গেছি, এবার যাচ্ছি লিফটে, এবার যাবো পরে। চা খাওয়া হয়ে গেছে, আর সুমনের কাছে বেশি টাইম নেই, কারণ ওর অফিস চলছে, তাই খুব তাড়াতাড়ি ফিরে এলাম। চলে এসো। এবার যাচ্ছি বাড়ি, তো চলো বাড়ি গিয়ে আবার কথা বলছি। তো স্যার, আজকে ব্ল্যাক চিকেন কেমন খেলেন? খুবই ভালো খেয়েছি, চিকেনটা দারুণ হয়েছিল। আমি ভাবছিলাম কি করছে এটা, কালো তিল দিয়ে কিরকম একটা কালার, কালো কালো, কিন্তু টেস্টটা খুব ভালো হয়েছিল। আমি তো মাঝখানে ভাবছিলাম আলু ভাজা দিয়ে ভাতটা খেয়ে নেবো, আলু ভাজা ছিল, কিন্তু না, চিকেনটা খেয়ে মনে হলো খুবই ভালো, অন্যরকম একটা। আর আমি দেখলাম ইয়েতে নেটে যে ব্ল্যাক তিল দিয়ে চিকেন কি রেসিপি হয়, দেখালো কিনা নর্থ ইন্ডিয়ান একটা অ্যাসামিজরা খায় এরকম, অ্যাসামিজ স্টাইলে, খুব ভালো একটা। এটা তোমাদেরকেও বলছি, যারা ভিডিও দেখছো এটা ট্রাই করতে পারো, খুবই ভালো হয়েছিল। আমি জাস্ট মানে ভাবছিলাম আমি খাবো না, দেখে মনে হচ্ছিল, কিন্তু খেয়ে দেখবে খুবই ভালো লেগেছিল, এটা খুবই ভালো। ওটা তো বাড়ি চলে এসেছি, বাড়ি আসার পরে কোকোর সঙ্গে একটু কুস্তিও হয়ে গেছে, কারণ আমরা কোথা থেকে আসার পরে ও ভীষণ লাফালাফি করে, কুস্তি করে, দুজনের সঙ্গেই। আমার সঙ্গে একটু বেশি করে, কারণ আমাকেও একদমই ভয় পায় না, সুমনকে একটু ভয় পায়, তো ওর সঙ্গে একটু মেপে ঝুপে করে, আমার সঙ্গে একদমই মেপে ঝুপে করে না। তো দুজনে মিলে একটু কুস্তি টুস্তি হয়ে গেছে, এবারও হাঁপিয়ে গেছে, এখনও শুয়ে পড়েছে, এখন রেস্ট নিচ্ছে। তো আমি ততক্ষণ ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। পুরো ব্লগটাতে আমি একবারও তোমাদেরকে হ্যাপি হোলি উইশ করিনি, তার কারণ হচ্ছে তার আগে একবার উইশ করে দিই, হ্যাপি হোলি টু অল। তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো করে হোলি কাটিয়েছো, তো তোমরা পারলে জানিও আমাকে কমেন্টে যে তোমরা কেমন করে কাটালে হোলি। আর আমার কথা বলতে হলে বলবো যে তোমরা নিশ্চয়ই জানো অনেকেই, যারা আমার ব্লগ দেখো, যে আমি ব্যাঙ্গালোরে থাকি। তো যারা দেখো না তাদের জন্য বলছি, আমি ব্যাঙ্গালোরে থাকি। তো এখানে অ্যাকচুয়ালি সবাই খুব ব্যস্ত, তো সেই জন্য
যদি উইকডেসে কোনো রকম সেলিব্রেশন কিছু পড়ে যায়, মানে কোনো কিছু অকেশন পড়ে যায়, তো সেটা তখন এখানে সেলিব্রেট করা হয় না, সেটাকে শিফট করে দেওয়া হয় উইকেন্ডে, কারণ এখানে উইকেন্ডে ছাড়া কেউই ফ্রি হয় না। তো উইকেন্ডে যথারীতি আমাদের হোলি সেলিব্রেশনটাও শিফট হয়ে গেছে, তো উইকেন্ডেই সেলিব্রেট করা হবে। আশা করছি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারবো, এখনো পর্যন্ত চেষ্টা করব সেটাকে শেয়ার করার। আর এখন পর্যন্ত তো আমরা একটু সেরকম কিছু করিনি বা হোলি খেলিও নি, নিজে ঘরেও কিছু করিনি। তার কারণ হচ্ছে সুমনেরও অফিস ছিল, ও ব্যস্ত ছিল, আর আমারও কাজ ছিল, আমিও ব্যস্ত ছিলাম, তো সেই জন্য সেলিব্রেট করা হয়নি। বাট তোমাদেরকে ওয়ান্স এগেন হ্যাপি হোলি। হোলির সঙ্গে সঙ্গে আজ আরও একটা বড় সেলিব্রেশন আছে, সেটা হলো আজ নারী দিবস। তো তোমাদের সঙ্গে একটা ছোট্ট কথা শেয়ার করি। এমন কিছু মানুষ আছে, আমার তাদেরকে নিয়ে কোনো অভিযোগ বা কোনো তাদের জন্য কিছু বলছি এরকম কিছুই না, জাস্ট একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি, একটা ছোট্ট কথা। কিছু মানুষ আছে যারা তাদের মা হতে পারে, বোন হতে পারে, বউ হতে পারে, তাদের বাড়ির লোকজনদের, বাড়ির মানে এই মা বোন বউ এদেরকে হাউসওয়াইফ বলে একটা অ্যাড্রেস করে। তো এই জিনিসটা আমার একটু মানে আমি এর সঙ্গে ঠিক একমত হতে পারি না। তার কারণ হচ্ছে হাউসওয়াইফ কথাটার মানে হচ্ছে যেন তাদের কাছে কোনো কাজই থাকে না, এরকম একটা বলা হয়। কিন্তু ব্যাপারটা এরকম যে আমরা দু রকমের মানুষ দেখি। একটা হচ্ছে যারা বাড়িতে থাকে, বাড়ির সমস্ত কাজকর্ম করে। একটা হচ্ছে যারা বাইরে গিয়ে বাইরের সমস্ত কাজকর্ম করে। যারা বাড়িতে সারা দিন রাত কাজ করে, তাদের কোনো সময়সীমা মানে করা থাকে না, মানে ধরা থাকে না, যারা তারা এই সময় থেকে এই সময় পর্যন্ত শুধুমাত্র কাজ করবে, আর এই সময় থেকে এই সময় কাজ করার জন্যই তাদেরকে পে করা হবে, বা তাদের কোনো নির্দিষ্ট ছুটি, নির্দিষ্ট কোনো মানে কোনো কিছুই তাদের কাছে নির্দিষ্ট থাকে না, পুরো সময়টাই তারা ওয়ার্কিং হয়। কিন্তু আবার একই সঙ্গে যারা বাইরে গিয়ে কাজ করে, তারাও সারাদিন কাজ করে। কিন্তু কি হয়, দুটোর মধ্যে একটাই শুধুমাত্র পার্থক্য আছে, যারা বাইরে গিয়ে কোনো কোম্পানিতে হতে পারে, কোনো স্কুলে হতে পারে, কোনো কলেজে হতে পারে, যেখানে হোক যখন কাজ করে, তাদের মাসের শেষে তাদের অ্যাকাউন্টে হয়তো একটা স্যালারি আসে। তো এটার মানে এটা নয় যে যারা বাড়িতে ফুল টাইম ওয়ার্ক করছে তাদের মাসের শেষে যেহেতু স্যালারি আসছে না, তাদেরকে আমরা এরকমভাবে অ্যাড্রেস করব হাউস ওয়াইফ বা এরকম একটা, এই জিনিসটা ঠিক একমত হতে পারি না। তো তোমরা জানিও যে তোমরা এই জিনিসটা একমত কিনা, বা তোমাদের যদি এর সম্বন্ধে কোনো মতামত থাকে বা অন্য রকম কিছু মতামত থাকে, সেটাও তোমরা জানাতে পারো, একটু কমেন্ট সেকশানে জানিও। আমি তো একদমই একমত হতে পারি না, তবে আমি কারোর সঙ্গে কোনো দ্বিমতেও যেতে চাই না। এটা সম্পূর্ণ আমার পার্সোনাল মতামত যে এই জিনিসটা আমার মনে হয় বাড়িতে যারা থাকে, বাড়িতে যারা সারা দিন ফুল টাইম ওয়ার্ক করে, তাদেরকেও একটুখানি সম্মানের সঙ্গে ভালোবাসার সঙ্গে সবসময় দেখা উচিত, এবং তাদেরকে সব থেকে বেশি সম্মান করা উচিত। এই জন্য তারা যদি বাড়িতে না থাকতো আর বাড়ির সমস্ত কাজগুলোকে নিজের মাথায় তুলে না রাখতো, যারা বাইরে গিয়ে কাজ করে তাদের কিন্তু সব কিছু অ্যাডজাস্ট করা সম্ভব হতো না। যেমন আমাদের মায়েরা, আমরা যদি তাদের বলি যে তারা হাউস ওয়াইফ, তারা কিন্তু ফুল টাইম ওয়ার্ক করে, ফুল টাইম ওয়ার্কিং তারা, কিন্তু তাদের মাসের শেষে তাদের অ্যাকাউন্টে কোনো টাকা কিন্তু পৌঁছায় না, কিন্তু তারা দিন রাত কোনো কিছু না মেনেই কাজ করে যায়। তো সেই রকমই জাস্ট সেটাই বলতে চাই। তাই বলে আমি তাদেরকে ছোট করছি না বা কাউকে বড় করছি না, এরকম কিছুই না। আমি দুজনদেরই সমানভাবে দেখছি এবং সমানভাবে বলছি। যারা বাইরে গিয়ে কাজ করে তাদেরকেও ভীষণ খাটতে হয়, আমি নিজে সেটা করেছি, আমি নিজেও জানি ভীষণই খাটতে হয়। বাইরে যাওয়া, অফিস যাওয়া, সেখান থেকে ফেরা, এবং অফিসের চাপ অনেক কিছু থাকে, এবং বাড়িতে যারা করে ঠিক সেই ততটাই চাপ কিন্তু তাদের মধ্যে থাকে। কিন্তু যারা বাইরে বেরোই, আমরা মনে করি বাড়িতে যারা থাকে তাদের কাজের হয়তো কোনো মানে কি বলবো, মাঝে মাঝে আমরা হয়তো টেনশনে বা চাপে এরকম হয়ে যাই, বলে ফেলি যে তাদের কাজের হয়তো কোনো দাম নেই, মূল্য নেই, কিন্তু এটা বড় ভুল, আমাদের খুব বড় ভুল। তাই আমাদের উচিত তাদেরকে প্রচণ্ডভাবে সম্মান করা, কারণ তারা দিন রাত কাজ করছে কোনো স্যালারি ছাড়া। তো সেই জন্য এই বাইরে এবং বাড়িতে এই সমস্ত রকমভাবে সব দিক গুছিয়ে যারা কাজ করে, সেই সমস্ত নারীদের আমার নারী দিবসের অনেক অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে, আর অনেক ভালোবাসা।
হ্যাপি উইমেন্স ডে টু অল বিউটিফুল উইমেন্স। তো তোমরা খুব ভালো থেকো, আর তোমরা একটু কমেন্টে জানিও যে তোমরা নারী দিবস উইমেন্স ডে সেলিব্রেশন কেমন করে করলে, তোমাদের মতো করে বা একটু অন্যরকমভাবে, সেটা আমাকেও একটু শেয়ার করো আমার সঙ্গে, আমারও খুব ভালো লাগবে সেটা জেনে। তো চলো, আজকে তোমাদের সঙ্গে অনেক বকবক করে ফেলেছি, আর যদি তোমাদের বোর করে থাকি তার জন্য সরি। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করা যাক, দেখা হচ্ছে নেক্সট একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। টিল দেন টাটা, বাই বাই, টেক কেয়ার, সি ইউ সুন দেন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না, আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। I know you told your friend you're not okay, and tell me